ছোট্ট এই বাড়িটিতে এক ছাগল বাস করত। তার একটা ছোট্ট বাচ্চাও ছিল। তার বাচ্চাটাকে বাড়িতে রেখে ঘাস খেতে যেত মাঠে। রোজকার মতো সে মাঠে ঘাস খেতে গিয়েছে। ঘাস খাওয়ার সময় হঠাৎ একটা শিয়াল এসে তার কাছে হাজির হলো এবং বলতে লাগলো, কি ব্যাপার ছাগল বোন, তুমি তোমার বাচ্চা বাড়িতে রেখে এখানে এসে একা একা ঘাস খাও? বাচ্চা যদি কিছু হয়ে যায় তোমার ভয় লাগে না? কি করব শিয়াল ভাইয়া, তাহলে তুমি বলে দাও উপায় কি এখন? তুমি একটা কাজ করো, আমাকে তোমার বাচ্চার দেখাশোনার জন্য রেখে দাও তোমার বাড়িতে, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, কালকে থেকে তুমি চলে এসো তাহলে। আচ্ছা তাহলে আমি যাই গো, কালকেই আসবো তোমার বাড়িতে। এই বলে শিয়াল চলে গেল। ছাগলও বাড়ি চলে আসলো। তারপরের দিন শিয়াল এসে হাজির। কই গো ছাগল বোন, আমি তো চলে এসেছি, তুমি এবার নিশ্চিন্ত ভাবে যাও বাইরে ঘাস খেতে। তাহলে আমি গেলাম, আমার বাচ্চা ঘরেই আছে। ও আমার কি মজা, আমি শান্তি করে খেতে পারবো ছাগলের বাচ্চাটা খেয়ে। ছাগল রাস্তায় যেতে যেতে একটা টুনি পাখির সাথে দেখা হলো। টুনি পাখি বলতে লাগলো, এই যে ছাগল বোন, তুমি কি এতই বোকা, নিজের বাচ্চাকে কেউ শিয়ালের হাতে রেখে আসে? ওই পাজি শিয়ালটা আমার বাচ্চা খেয়ে নিয়েছে একদিন। বলো কি টুনি পাখি, আমি তো কিছুই জানি না। তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, নিজের ছেলেকে বাঁচাতে হলে। কি ব্যাপার, ছাগলটা বাড়ি আসছে কেন? আমার সম্পর্কে কি সব জেনে গেল? না, আমার আর বাচ্চা খাওয়া হবে না, যাই আমি এবার চলেই যাই। শিয়াল সেখান থেকে চলে গেল আর ছাগল তার বাচ্চাকে নিয়ে জঙ্গলে ঘাস খেতে চলে গেল। এই জঙ্গলের পাশে একটা সিংহ ঘুমোচ্ছিল। সেই সময় সেই ঘুমের অবস্থাতেই ছাগলের বাচ্চাটা সিংহর গায়ে পা দিয়ে তার ঘুম ভাঙিয়ে দিল। সিংহটা রেগে গিয়ে বলল, এই ছোট্ট একটা ছাগল, তো সাহস তো কম নেই, তুই আমাকে ঘুম ভাঙিয়েছিস, তোকে আমি আজ খাবো। সিংহের কথা শুনতে পেয়ে তার মা ছুটে এসে বলল, মহারাজ, আমার ছেলেকে তুমি ছেড়ে দাও, তার থেকে তুমি আমাকে খাও, ও তো ছোট, ওকে খেয়ে তোমার কি হবে? সিংহ ছাগলের কথায় রাজি হয়ে গেল। তার বাচ্চাকে ছেড়ে দিয়ে তার মাকে ধরে খেয়ে ফেললো আর বাচ্চাটা কান্না করতে করতে বাড়ি চলে গেল। আর মা ছাড়াই ছাগলটা একাই বড় হয়ে উঠতে লাগলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো বা শুনছো, মায়েরা সন্তানদের জন্য সবকিছু করতে পারে, এমনকি সন্তানদেরকে বাঁচিয়ে নিজের জীবনটাও দিতে পারে। টাটা, এই পর্যন্ত, সবাই ভালো থেকো।